আসসালামু আলাইকুম দর্শক, ওয়েলকাম টু সালমান হোসেন ব্লগস। আজকে আমরা আছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার আদ্রা ইউনিয়নের চাটিতলা গ্রামের বাচির খানের ফিশ প্রজেক্টে। এটা হচ্ছে একটা দর্শনীয় স্থান। এখন যেহেতু সকালবেলা দর্শক নাই, বিকেলবেলা এখানে প্রচুর দর্শনার্থী বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ভিড় করে। এর মধ্যে ঈদ মৌসুমে বেশি ভিড় করে আর কি। এখানে ফিশের পাশাপাশি মুরগিও পালন করা হয়। ওই যে টিনের শেডগুলো ঘর দেখা যায়, এগুলোর মধ্যে মুরগি পালন করা হয়। এখানে দর্শনীয় স্থান হচ্ছে বেইবাদের মতো একাধারে বেইবাদে উফুন গাছ। এই উফুন গাছগুলোর কারণে দর্শনার্থী এখানে এসে বের করে, ফটো সেশন করে, ভিডিও করে। আজকে ওয়েদার খারাপের কারণে ভিডিও হয়তো ক্লিয়ার হচ্ছে না। আকাশে প্রচুর মেঘ জমে আছে। আপনারা যারা আমার ভিডিও দেখে আসতেছেন, আমি কমেন্ট বক্সে ভিডিও লিঙ্ক সাথে কমেন্ট বক্সে লোকেশন দিয়ে দেব। এখন যেহেতু এই বছর বৃষ্টিপাত কম বর্ষাকালে, এর জন্য প্রজেক্টের মধ্যে ওয়াটার খুবই কম। এবং আগে আমরা যখন রোজার ঈদে পরে আসছিলাম তখন নৌকা দিয়ে ঘুরা যেত। এখন যেহেতু পানি কম, আর এখন তো সকালবেলা, এখন ঘুরা যাবে না। বিকেলবেলা এখানে দর্শনার্থীর জন্য উন্মুক্ত। আমরা তারপরেও অনুমতি নিয়ে ঢুকছি, এখন কিন্তু অনুমতি নেই। বিকেলবেলা দর্শনার্থীদের জন্য পুরাই উন্মুক্ত। অনেক সুন্দর একটি জায়গা বিকেলবেলা সময় কাটানোর জন্য, দৃষ্টিনন্দন জায়গায়। বিশাল একটা প্রজেক্ট। এখানে ক্যামেরার মধ্যে পুরো এরিয়া বন্দি করা যাচ্ছে না, তারপরে আমি আংশিক কিছু অংশ দেখাতে আছি। ওইদিকে শুধু মুরগির কিচিরমিচির শব্দ শুনে যায়, আর এদিকে হুকুম গাছের সুবাতাস। আপনারা যারা আমার ব্লগে নতুন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। আপনাদের সাপোর্টে আমার অনুপ্রেরণা। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে ভিডিও শেষ। আবার অন্য কোনো দর্শনীয় স্থান নিয়ে, অন্য কোনো স্থানে, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমি সালমান হোসেন। আল্লাহ হাফেজ।